দেখেন গাভীর পালানো হচ্ছে, হাত পালানো। আজ দেরি হয়ে গেছে দুধ দেওয়া। বাড়ি কাশীপুর, কাশীপুর। মরিস না সুপে দাঁড়া। সাতচল্লিশটা বস্তা পুরো ফুল হয়েছে। কয়টাই যাবা বস্তা? পুরো ফুল হয়েছে 48। আচ্ছা আচ্ছা, 2 মণ কম হয়েছে। উঠতে আবার কিছু দাম ওই লুৎপাত দিল না, 10 কেজি টেজি না, 10 কিলো 2 কেজি। তারপরে ওর ধরি বাড়নি দরকার, বুঝতে পারি না। আমার কাছে আর ফোন দেবো না, কালকে তো আমার সময় মতন আমি চলে আসবো। হ্যাঁ, তোমার সময় আমাদের তুমি চলে আসো। আইসেও হ্যাঁ, ও গরুর দিল। আমি গরু খাতে দিছি। আমার একজন খাদ্য সমস্যায় গ্যাসের সাথে আমি খাতে বসছি না। তাহলে আপনি খান। হিসেব করি ফেলা নাম্বার। রবিবারে একটা আপনাদের কাছে দূর হলি শেষ। ওই যা, তারপরে তো টাইনিস হয়ে যাবো। হ্যাঁ, একদম একটানে চলে যাবো। ভালো কাজ করে। রবিবার তো হাটবার না, রোডে আবার চা আছে। মজদুর গাছের হাট আছে রোববারে। হ্যাঁ। রোববার আর ঠিক আছে, শুধু রোববারে। রোববারে আর মনে হয় বৃহস্পতিবার না। এখন দেখছিস আলদা হচ্ছে কিন্তু পরিমালেই ভালো। পরিমাল বন্ধ দেয় না, আলতাপ পরিমাল একটু চুরি করে, আলতাপ চুরি করে না। আলতা বসে একদম ছতলো, কিন্তু ওরা কথার আছে খিলাফ হয় খুব। হ্যাঁ, ও হচ্ছে ছুটি করে মেলা, ঈদের সময় ছুটি করে মেলা। আলতা বড় কামালে আসলে একটা না কামালে আসে। হ্যাঁ, ও আবার আসে, ও ছুটি করে না। এর এখন তো আসবে না, আর ও রোজার ঈদ পর্যন্ত একটা না, কোনো ছুটি হবে না। যদি তার ভিতরে কোনো একদম আগামীকে না হয় তাহলে কোনো ছুটি করে না, তারপর ছুটি করে নাও। আর আগামীকে হলে ওই সকালবেলায় ধুয়ে অল্প কিছু ধুয়ে চলে যায়। মানে যেন আপনাদের বাড়ি দুধ রেখে গেল। হ্যাঁ, পরিমাণ দোয়াইলো এসে এই গরুর দুধ তো রাখতেন না। আমি রাখি না বেশি, আমার বোনটাই যত দিতে বেশি জানি একটু বেশি করতেন। বাড়ির দুধ একটু না খালি হয় না, বুঝতে নেই স্পিড নেই না, এটাই। আর বাড়ির দুধ যদি একটু না খালি হয় না, বুঝতে সেটাও ঠিক। বাড়া সারা জীবন বেশিও বা কি এত বা আগাবে। এরকম টাটকা দুধ মানুষ পাবে এখানে কদিন, তুমি কও? টাকা দিয়ে মানুষ এরকম টাটকা দুধ পাবে না।
করবো না, আগের দিন আপনার সাথে বললো যে আজকে গ্রামে আসবে, কালকে বললো না। আমি কাল রাত্রে ফোন দিলে একবার ফোন দিয়েছে, বলছে কালকে তো আমি গ্রামে আসবো। আমার ক্যান কেন আনলাম, আপনার ক্যানে দুবার জল মেঘ হয়েছে, গ্রামে ধরো টাকা দিয়েছে, বললাম বিশ্বাসের টাকা দিয়েছি। ওর পয়সা কেন টাকা দিছে কি না দিছে, ওই মাতব বাড়ি কেলাছে, কাজে না এসে অনেক। আপনি তো ফোন দিয়ে নেন কি বলে দিবানে দেয় সোডা বিকেলে তো হয়ে যাবে। একটু 6টার পরে আসি না। আসবে আমাকে